ভাই গিজার কত? ধরো ভাই গিজারের দিন আছে আর কি ব্যাপার ভাই, শীতকালে আপনি গিজার ফলাই দিচ্ছেন? গিজারের দিন কি আর আছে? দিন নাই না। তাহলে পানি গরম করব কিভাবে? পানি গরম করার অনেক আধুনিক টেকনোলজি চলে আসছে। এই যে এটা কি একটা গিজার? হ্যাঁ, একটা বাসা বাড়িতে 6 থেকে 7,000 টাকা কিনছেন। আচ্ছা, লাইন করতে হবে আরো 5-10,000 টাকা খরচ করে। আচ্ছা, মিস্ত্রি চার্জ 200 টাকা, এই 2000 টাকা সরি। আচ্ছা, এই যে 10,000 টাকা একটা গিজারের ফিটিং চার্জ, হ্যাঁ, আপনি তার থেকেও 3 ভাগের 1 ভাগ দামে এই একটা কল নিতে পারবেন, যেই কলে আনলিমিটেড গরম পানি পাবেন। ভাই এটা তো খালি একটা কলই দেখা যায়। এটা কল না, এটা কল ভাই। এই যে আচ্ছা, এটা হলো একটা নরমাল কল। এটা নরমাল কল, এই যে পানি পড়তেছে, ঠিক আছে। আচ্ছা, কিন্তু ভাই এটার মধ্যে গরম পানি পড়তেছে ভাই। এইটাতে গরম পানি ভাই একবারে ধোয়া বের হচ্ছে তো ভাই। ধোয়া বের হচ্ছে, ইনস্ট্যান্ট গরম পানি পাবেন। সেকেন্ডের ভিতরে পানি গরম হয়ে যাবে। এটাতে সেকেন্ডের ভিতরে পানি গরম হয়ে যাবে। একদিকে ঠান্ডা পানি, আচ্ছা, একদিকে গরম পানি পাবেন। দেখেন কত সুন্দর। এই যে এটা যখন আপনি ঘোরাচ্ছিলেন ভাই, একবার এই লাল লেখাটা বন্ধ হয়ে গেছে। আবার যখন এদিকে ঘোরাচ্ছেন তখন কিন্তু লাল লেখাটা অন হচ্ছে। মনে করেন এটা একটা কল, হ্যাঁ, আপনার পাশে সাধারণ কল আছে। আচ্ছা, এই কলটাকে খুলবেন। আচ্ছা, এই কলের জায়গায় এই কলটা লাগাই দিবেন। এই কলটা লাগাই দিব, আর কিছু নাই, আর কোনো ঝামেলা নাই। আচ্ছা, এখানে কি হিট এন্ড কোল্ড? হ্যাঁ, হিট এন্ড কোল্ড। এটা হলো কোল্ড। আচ্ছা, এখন পানি এখন ঠান্ডা। আচ্ছা, ঠিক আছে, এখন অফ। ওকে, এখন কিন্তু ডিসপ্লে জ্বলতেছে না। এই দেখেন কত সুন্দর, এখন গরম পানি বের হবে। আচ্ছা, এখন কিন্তু গরম পানি 62 ডিগ্রি সেলসিয়াস আছে। এটা 30 থেকে 60-70-80 পর্যন্ত দিবে। 30 থেকে 60-70-80 পর্যন্ত ডিপেন্ড করবে আপনার পানির প্রেসার এবং টেম্পারেচারের উপর। অটো দিবে সম্পূর্ণ। আচ্ছা, সম্পূর্ণ অটো দিবে কিন্তু। আর এইটা দেখেন নরমাল এই কলের জায়গায় কিন্তু এই কলটা আপনারা বসাই দিবেন। এই যে দেখেন একটা নরমাল কল। তাইলে দেখেন আপনারা শীতকালেও গরম পানি পাচ্ছেন, গরমকালেও কিন্তু ঠান্ডা পানি পাচ্ছেন। এটা এমন একটা কল ভাই, এটা এমন একটা কল, হ্যাঁ, এটার মধ্যে ইলেকট্রিক ফাংশন দেওয়া আছে শুধু। আচ্ছা, আপনি যদি মনে করেন যে আমি এটা শীতকালে ইউজ করব, তো করতেই পারলেন। শীত চলে গেছে, গরমকালে ইউজ করবেন, ঠান্ডার দিকে ইউজ করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। শীত চলে আসছে, গরমের দিকে দেন এই যে গরম পানি। আচ্ছা, গরম পানি। আচ্ছা, এই যে গরম পানি হচ্ছে ভাই, এটা বুঝার আর কোনো ভালো উপায় আছে কিনা? সবচেয়ে একটা ভালো উপায় কি জানেন? হ্যাঁ, ইনস্ট্যান্ট আমরা চা করে দেখাবো। ইনস্ট্যান্ট চা করে দেখাবো। দেখেন, আচ্ছা, এটা অন করার সাথে সাথেই কিন্তু গরম পানি, ইনস্ট্যান্ট গরম পানি পাবেন। অন করবেন আর গরম পানি পাবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে একটা টি ব্যাগ, আমরা একটু ঠান্ডা পানি নেই। দেখেন, আচ্ছা, এই যে এইখানে কিন্তু নরমাল পানি, হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা পানিতে কিন্তু লিকার ছাড়বে না। নরমাল পানি কিন্তু নিয়েছি, লিকার কিন্তু ছাড়ে নাই। হ্যাঁ, নরমাল কলে কিন্তু নরমাল পানিতে লিকার ছাড়বে না। এটা গেল, রাখলাম এটা। ওকে ওকে, এখন দেখেন একটু গরম পানি নেই। আচ্ছা, এই যে গরম পানি নিচ্ছি, এখান থেকে কিন্তু গরম পানি বের হচ্ছে, একেবারে ধোঁয়া বের হচ্ছে কিন্তু। দেখেন দেখেন, এখন একটা টি ব্যাগ দিব, সাথে সাথে লিকারটা ছেড়ে দিবেন। টি ব্যাগ দিলে সাথে সাথে কিন্তু পানিটা আপনারা পেয়ে যাবেন গরম, মানে একবারে রং চা চলে আসবে কিন্তু, একদম রং চা। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু আচ্ছা, দেখেন এটা চালানোর কোনো সিস্টেম আছে ভাই? এটা চালানোর কোনো, এটা কম্পিউটার মেকানিজম না ভাই, খুবই সাধারণ, খুবই সিম্পল। আচ্ছা, ঠিক আছে। এখানে আপনারা দেখেন এই যে কলটা, এটা, আচ্ছা, এটা হচ্ছে কল, এটা একটা কল। হ্যাঁ, কল খুলবেন। আচ্ছা, কলের জায়গায় এটা বসবে। এখানে কারেন্টের লাইন দেওয়া আছে। আচ্ছা, কারেন্টের লাইন আছে। যদি আপনার বাসা বাড়িতে কারেন্টের লাইন বাথরুমে করা না থাকে, আপনি জাস্ট একটা নরমাল তার দিয়ে, যে দেখেন আমরা একটা নরমাল তার নিয়েছি, নরমাল তার, হ্যাঁ, এত বেশি হেভি কিছু লাগবে না, একটা নরমাল তার দিয়ে জাস্ট লাইন করে নেবেন। আচ্ছা, লাইন করে লাগায় রাখবেন, একটা সুইচ বোর্ড করে রাখবেন আলাদা। আচ্ছা, যখন আপনারা ইউজ করবেন, লাইনটা দেওয়াই থাকবে, সুইচ অন করে গরম পানির দিকে দিবেন। আচ্ছা, প্রথমে আগে পানিটা ছাড়তে হবে, তারপরে হচ্ছে সুইচ দিতে হবে। আচ্ছা, তারপরে হচ্ছে আপনারা এইভাবেই ইজিলি চালাবেন। হ্যাঁ, সবচেয়ে সহজ হলো কি, পানি ছাড়া না ছাড়ার বিষয় না, নিরাপত্তা জনিত কারণে বাথরুমে যেহেতু ইউজ করবেন, আপনার একটা আলাদা মাল্টিপ্লাগ থাকবে, বোর্ড থাকবে, ওখানে সুইচ থাকবে। যখন ইউজ করবেন, সুইচটা অন থাকবে, ইউজ করা শেষ, সুইচ অফ করে আপনি সারাদিন নরমাল কলে সব ইউজ করেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, এবং এইটা দেখেন সব ধরনের ওয়াশরুমে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায়। যার 500 লিটার টাঙ্কি আছে, হ্যাঁ, যার 1000 লিটারের টাঙ্কি আছে, হ্যাঁ, যার 50,000 লিটার টাঙ্কি আছে, সব জায়গায় আপনি এটা ইউজ করতে পারবেন, সব জায়গাতে ইউজ করতে পারবেন। আচ্ছা, দেখেন, এবং কলগুলো কিন্তু হচ্ছে এসএস এর কল নাকি? সম্পূর্ণ এসএস। আচ্ছা, সম্পূর্ণ এসএস। গরমকালে কিন্তু আপনারা ঠান্ডা পানি পাবেন, আর শীতকালে পাবেন একেবারে গরম পানি। আচ্ছা, এটার ভিতরে যে কয়েলটা আছে, কয়েল কিসের দেওয়া আছে ভাই? এটা হলো আপনার এই যে মেটাল কয়েল। দেখেন, এটা ইতালিয়ান কয়েল তো ভাই? হ্যাঁ, ইতালিয়ান কয়েল। এটা হলো ভিতরে সিরামিক করা। আচ্ছা, সিরামিক করা না থাকলে হয় কি, কারেন্টটা শর্ট লাগে। অনেকে বলেন যে ভাই এটা তো কারেন্টের জিনিস, শর্ট লাগে কিনা? ভাই এই যে কলটা ছাড়লাম, আচ্ছা, এই যে গরমের কারণে আমি হাতটা নিতে পারতেছি না, কিন্তু আমি কিন্তু ধরে বসে আছি, অথবা এটা স্টিল, এটা ধরে বসে আছি, এইটা ধরে কোনো সমস্যা নাই। কারেন্টে কিন্তু আপনার কোনো সমস্যা করবে না, কারণ ভিতরে যেটা দেওয়া হচ্ছে সম্পূর্ণ সিরামিক কয়েল। ঠিক আছে। এবং এটা যদি ওভার হিট হয়ে যায় কখনো, ওইটারও প্রোটেকশন দেওয়া আছে ভিতরে, এটা কিন্তু একটা ব্র্যান্ডের প্রোডাক্ট ভাই, লোটাস ব্র্যান্ডের, প্যাকেট হবে কিন্তু এই যে লোটাস ব্র্যান্ড। হ্যাঁ, আচ্ছা, এইটা দেখেন, এইটা যখন আমরা চালাবো
দৈনিক বিদ্যুৎ বিলটা কেমন আসতে পারে ভাই? বিদ্যুৎ বিল হিসাব কোনটা হয় জানেন? যেমন একটা গিজারে আধা ঘন্টা 1 ঘন্টা লাগে পানি গরম হইতে, রাইট, এটা হলো 5 মিনিটে বালতি ভরে যাবে। 5 মিনিটে আমরা 10 সেকেন্ড চালাইছি সর্বোচ্চ। আচ্ছা 10 দেখেন এখানে 5 লিটার পানি আছে। আচ্ছা তা আপনি দেখা গেছে আপনি 1 মিনিটের ভিতরে 20 লিটার বালতি ভরে যাবে। আচ্ছা আর 20 লিটার বালতি পুরোটাই আপনার গরম পানি লাগবে না, আপনি সাথে ঠান্ডা পানি মিক্স করে নিতে পারবেন। সাথে ঠান্ডা পানি মিক্স করা যাবে, ঠান্ডা পানি মিক্স করে ইউজ করার জন্য আপনি ইউজ করতে পারবেন। আচ্ছা আমরা কিন্তু নরমালি ঠান্ডা পানির সাথে মিক্স করে ইউজ করি, যখন আমরা গরম পানিটা দেই 2 লিটার গরম পানির সাথে কিন্তু 20 লিটার ঠান্ডা পানি দেই। আচ্ছা সেইভাবেই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আচ্ছা এমন একটা গরম দিবে পানি আপনি মিক্স করে নিতে হবে। আচ্ছা এবং দেখেন অনেক সময় আমাদের মা বাবারা আছে, বৃদ্ধ দাদা দাদি নানা নানিরা আছে, বা আমরাও আছি, সকালবেলা ফজরের সময় নামাজ পড়তে উঠি, তখন কিন্তু ইনস্ট্যান্ট আপনার পানিটা গরম পাচ্ছি না। কিন্তু যেমন বিশেষ করে শীতের দিনে মানুষ একটু ঘুমায় বেশি, এখন আপনি মনে করেন সকালে ঘুম থেকে উঠছেন, আধা ঘন্টা পরেই উঠছেন। আচ্ছা এখন কখন গিজারটা অন করবেন, কখন গিজারে পানি গরম হবে, কখন আপনি কাজে যাবেন, রাইট। আর এটা হবে কি ইনস্ট্যান্ট গরম পানি দিবেন আর গরম পানি বের হবে ভাই, সাথে সাথেই কিন্তু একেবারে সাথে গরম পানি ভাই, সাথে সাথে গরম পানি বের হচ্ছে। দেখেন এই যে দেখেন ধোয়া ওঠা গরম পানি, একেবারে ধোয়া ওঠা, কত সুন্দর স্পিডে পানি দিচ্ছে। আচ্ছা আর ডিগ্রি সেলসিয়াস দেখেন এখানে 57 আছে, আস্তে আস্তে বাড়বে। আচ্ছা এই 58 হয়েছে, হ্যাঁ আচ্ছা 59, এভাবে কত ডিগ্রি পর্যন্ত বাড়বে? এটা আপনার পানির প্রেসার এবং টেম্পারেচার উপর ডিপেন্ড করে দিবে। যতটুকু প্রয়োজন ততটুকুই পাবেন। ওকে সারা বাংলাদেশ সম্পূর্ণ অটো ডেলিভারি ফ্রি থাকবে তো ভাই? সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি, ফুল ক্যাশ অন ডেলিভারি, ফুল ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন, প্রোডাক্টটা সামনে আছে, কোনো অ্যাডভান্স লাগবে না, কিচ্ছু লাগবে না। এই যে প্রোডাক্টটা এটা সম্পূর্ণ সেটআপ। আচ্ছা এরকম এই যে লোটাস লেখা আছে কিনা, লোটাস পিছনে এই যে পিতল করা কিনা, হ্যাঁ এবং এটা আমরা সম্পূর্ণ অটো দেই। অনেকে বলা ভাই অনেক পানির প্রেসার লাগবে, অনেক কিছু লাগবে, আমাদের কিছু লাগবে না। আচ্ছা 500 লিটার থেকে শুরু করে 50,000 লিটার ট্যাঙ্কি, আপনার কোনো সমস্যা যেখানে মন চায় এটা লাগাবেন, ইউজ করবেন। আচ্ছা ঠিক আছে। ওকে দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন, যেহেতু সামনে শীত আসতেছে। আর এই যে ঝর্ণাও আছে নাকি ভাই? এটা একটা আছে ঝর্ণা সহকারে। আচ্ছা ঝর্ণাও আছে, আচ্ছা এটা হলো ঝর্ণা সহকারে, আর এটা হলো ঝর্ণা ছাড়া। দুইটা মডেল হয় এটার ভিতরে। আরেকটা হলো বেসিনের ভাই, বেসিনে যারা বেসিনে ইউজ করবেন, বেসিনে ইউজ করবেন। সিঙ্কের কল হলো এইটা। আচ্ছা বেসিনের হলো এটা নিচ থেকে আসে। আচ্ছা নিচ থেকে ঠিক আছে। বেসিনের কল যদি চান বেসিনের কল আছে, আচ্ছা শাওয়ার সহকারে আছে, শাওয়ার ছাড়া আছে, শাওয়ার সহ আছে, শাওয়ার ছাড়া আছে। আর এই যে বেসিনের কলও কিন্তু আছে যারা বেসিনে লাগাইতে চান। দেখেন একটা গিজারের দাম দিয়ে আপনারা চাইলে 3টা কল কিন্তু নিতে পারেন। শুধু গিজারের দাম দিয়ে না, গিজারের ফিটিং চার্জ দিয়ে একটা কল নিতে পারবেন। ফিটিং চার্জ দিয়ে, হ্যাঁ, কারণ আপনি একটা গিজার কিনছেন, হ্যাঁ, যে পাইপ আছে এই পাইপটা দেয়াল ভেঙে নিতে হবে। ভাড়াটিয়া বাড়িতে কিন্তু ভাই গিজার লাইন করা থাকে, কখনোই সম্ভব না। এখন শীতের দিনে কি আপনি কষ্ট করবেন? কষ্টের দিন শেষ, কষ্টের দিন বাসায় একটা কল লাগাবেন। আচ্ছা বেশিরভাগ এই বাথরুমে এখন কারেন্ট লাইন করা থাকে, এটা নিয়ে কোনো টেনশন নাই। যাদের করা নাই তারা করে নিবে। আচ্ছা এবং মানুষ এটা রেগুলার ইউজ করতেছে। আমাদের প্রবাসী ভাইরা যারা আছে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে থাকে, ইউরোপ আমেরিকা থাকে, তারা কিন্তু এগুলো চিনবে, রাইট। হ্যাঁ কারণ ওখানে প্রচুর ঠান্ডা পড়ে, রাইট, ঠিক আছে। প্রত্যেকটা জয়েন্টে এবং একটা কল লাগানো থাকে, তারা ইনস্ট্যান্ট গরম পানি ইউজ করে। কারণ ঠান্ডা পানি, এত ঠান্ডার ভিতরে ঠান্ডা পানি ইউজ করা যায় না, তারা এগুলো চিনবে, তারা এগুলো কিনে, ঠিক আছে। আচ্ছা এইগুলা নতুন আসছে পুরানো আসছে বিষয় না, বিষয় হলো যে প্রোডাক্টটা অরিজিনাল কিনা, প্রোডাক্টটা অরিজিনাল কিনা। হ্যাঁ অনেক লোকাল পাবেন, ভালো কিনা, অনেক লোকাল পাবেন। এখানে পিতল থাকবে না, প্লাস্টিক থাকবে। আচ্ছা কদিন পর ভেঙে যায়, খুবই লো কোয়ালিটির, ঠিক আছে। কয়লা আর্থিং করে, বিভিন্ন ঝামেলা। আমাদের এগুলো নাই। আবার অনেক বলে পানির প্রেসার লাগবে, পানির প্রেসার ছাড়া হবে না, কিছুই না। আমাদের সম্পূর্ণ এটা 500 থেকে নিয়ে 50,000 লিটার ট্যাঙ্কি, 1 লক্ষ লিটার ট্যাঙ্কি হোক, আপনার কোনো সমস্যা নেই। আপনি লাগাবেন আর ইউজ করবেন, এবং কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া কিন্তু অর্ডার করতে পারবেন। 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না। আচ্ছা যারা নেবেন আমাদের দুটো নাম্বার দেওয়া আছে ভাই। এই যে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে, ডেলিভারি থাকবে, হ্যাঁ হোম ডেলিভারি সম্পূর্ণ সারা বাংলাদেশ। এই দুটো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ঠিক আছে। এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন, ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন। আচ্ছা পিছনে এই যে জলজল করতেছে এগুলো কি ভাই? এগুলা ভাই ডেঙ্গুর সিজন। আচ্ছা বর্তমানে যেই ফোন করে বা যার সাথে কথা হয় তার রিলেটিভ বা তার যে কেউ ডেঙ্গু আক্রান্ত। হ্যাঁ আমাদের অনেক ইউটিউবার ভাইরাও ডেঙ্গু আক্রান্ত, আমরা শুনছি, আমরা খুবই মর্মাহত হইছি এই বিষয়টা শুনে। আমাদের কাস্টমার যারা আছে তাদের ভালোর কথা চিন্তা করে আমরা নিয়ে আসছি। এগুলো হলো পেস্ট কিলার বলে, পেস্ট কিলার, মশা মাছি পোকামাকড় সব ধরনের জিনিস এটার ভিতরে মরবে। সবচেয়ে বড় সুবিধা হলো শীতের দিনে ভাই কি ধরনের পোকামাকড় কোথা যে উড়ে আসে আল্লাহই ভালো জানে, প্রচুর পোকামাকড় উড়ে। এটা যদি আপনার বাসায় থাকে, ওই অযাচিত পোকামাকড় এটার ভিতরে আসবে আর মরবে। আচ্ছা এটা সামনে আসে বারান্দায় অথবা জানালায় আমরা ঝুলিয়ে দিব নাকি? যে কোনো জায়গায়, ঘরের ভিতরে, বারান্দায়, খামারে ঝুলাই দিলে হবে। চেইন সিস্টেম করা আছে, ঝুলাই দিবেন। আচ্ছা এই যে দেখেন সাহেবেরা আসছে, মরে পড়ে আছে, দেখেন এই যে, ঠিক আছে। মশা মাছি বলেন যা আছে, এই যে মশা মাছি সব, হ্যাঁ লাগলেই মরবে, এই যে মরে পড়ে আছে, ঠিক আছে। এই যে এখানে মরে পড়ে আছে, এই দেখেন কতগুলা মরছে এটার ভিতরে। আচ্ছা দেখেন
এগুলো কিন্তু অনেকগুলো মরে পড়ে আছে, জাস্ট লাগলেই মরবে। হ্যাঁ, এই যে অনেকে বলে ভাই মশা মরবে কিনা, এই যে এটা মশা। আচ্ছা, মশা, এটা মশা, এই যে মশা, এই যে মশা, মাছি বলেন, পোকামাকড় বলেন, যে কোনো সাইজ। আচ্ছা, ঠিক আছে, যে কোনো সাইজ এটার ভিতরে আসবে, ওকে, মরে যাবে। এটা সাইজ কয়টা আছে ভাই? এটা সাইজ হলো 3টা ভাই, 3টা সাইজ, 1 ফিট, 1 ফিট, 1.5 ফিট, 1.5 ফিট, 2 ফিট, 2 ফিট, 3টা সাইজ হবে, 1 ফিট, 1.5 ফিট, 2 ফিট। আচ্ছা, সোজা দাম 2000, 2500, 3000, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, ছোটটা 1 ফিট হচ্ছে 2000 টাকা, 1.5 ফিট হচ্ছে 2500 টাকা, আর এটা হচ্ছে 2 ফিট, 2 ফিট 3000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। সারা বাংলাদেশে ঘরে বসে ডেলিভারি চার্জ ফ্রি নিতে পারবেন। এটা তো ধরেন রাতে 12 ঘন্টা এটা চালানো থাকবে, এই 12 ঘন্টা না, আপনি 24 ঘন্টা চালান। হ্যাঁ, এটা 10 থেকে 15 ওয়াট, এটা 20 থেকে 25 ওয়াট, এটা 30 থেকে 35 ওয়াট হবে। আচ্ছা, সর্বোচ্চ। এখন আমাদের যে বাল্বগুলো আমরা বাসায় জ্বালাই মোটামুটি 20 থেকে 25-30 ওয়াটই, এটা বাল্বে যা কারেন্ট খায় এইগুলোতে সেম কারেন্ট খাবে। হয়তো মাসিক যদি আপনি হিসাব করেন 50 থেকে 60 টাকা, 100 টাকা সর্বোচ্চ। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এগুলো কিন্তু প্রাইস বলে দিয়েছি 2000, 2500, 3000 টাকা, ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি। আচ্ছা, এখন আমরা কলে আসি ভাই, যেটাতে একেবারে গরম পানি, দেখেন চাপ কিন্তু বানিয়ে দেখিয়েছি আপনাদেরকে, দেখেন ছাড়ার সাথে সাথে কিন্তু একেবারে গরম পানিটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু। হ্যাঁ, আচ্ছা, তাহলে এই কলের ঠান্ডায় গরম, গরমে ঠান্ডা, তাহলে দাম থাকবে কত? শাওয়ার সহ, শাওয়ার ছাড়া দাম বলবো, 5 মিনিট সময় দিব কাস্টমারকে এখন এই বছরে। এটা তো আরো আগে দেওয়া দরকার। আচ্ছা, 2 মিনিট সময় দিলাম, জান 2 মিনিট সময় দিব। যারা শাওয়ার সহ যে কলটা কত হতে পারে সঠিক কমেন্ট করতে পারবে, তাদেরকে অর্ধেক দামে দিব আজকে। আচ্ছা, এই যে শাওয়ার সহ যে কলটা আছে, এই কলের দামটা কত হবে যদি বলতে পারেন, তাহলে কি গিফট থাকবে? অর্ধেক দামে দিব। অর্ধেক দামে দিবেন? অর্ধেক দামে দিব শাওয়ার সহটা, মানে মিলে গেলে যদি অর্ডার করেন তাহলে অর্ধেক দামে পাবেন। হ্যাঁ, একজন বিজয়ী অর্ধেক দামে পাবে। আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস তো আজকে থাকবে? ডিসকাউন্ট প্রাইস থাকবে, তারপর ডেলিভারি চার্জ ফ্রি সহ থাকবে আজকে। আচ্ছা, এই যে কিন্তু 2 ধরনের আছে কল, 3 ধরনের আছে, আর পাশাপাশি এই যে ইলেকট্রিক কেটেল আছে কিন্তু, যেহেতু সামনে। হ্যাঁ, অনেকে আছে ব্যাচেলর থাকে, হ্যাঁ মেসে থাকে, তারা দেখা গেছে এগুলো ফিটিং করতে পারে না, তারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1000 টাকা 2 লিটার, মাত্র 1000 টাকায় 2 লিটার, 2 লিটার। আচ্ছা, এটা কিন্তু ইলেকট্রিক কেটেল 1000 টাকায় পাচ্ছেন, মাত্র 2 লিটার ক্যাপাসিটি, 2 লিটার ক্যাপাসিটি। আচ্ছা, মাত্র 1000 টাকা, 1000 টাকা। ওকে, আর এই যে দেখেন, অবশ্যই আবার বলে দিচ্ছি, লোটাস দেখে নিবেন, এবং এখানে পিতল দেওয়া আছে কিনা সেটা আপনারা দেখে নিবেন। আগে প্রোডাক্টটা নিবেন, আচ্ছা খুলবেন, লোটাস, হ্যাঁ পিছনে পিতল, ওকে আছে, ওকে, তারপর লাগাবেন, ইউজ করবেন, কোনো সমস্যা নাই। কোনো ধরনের সমস্যা হলে আমরা 24 ঘন্টা আপনাদের সাপোর্টে আছি। আচ্ছা, ফুল ক্যাশ অন ডেলিভারি, ফুল ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না। আচ্ছা, কোনো প্রকার অ্যাডভান্স কিন্তু লাগবে না, আপনারা অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। হ্যাঁ, আচ্ছা, এখন কমেন্টে অফ লিখে দিচ্ছি, লিখে দেন। এখন আর কমেন্ট করলে কিন্তু হবে না, যারা কমেন্ট করেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জি, আচ্ছা, এখন 3 ধরনের কল আছে, শাওয়ার সহ আছে, শাওয়ার ছাড়া আছে, বেসিনেরও আছে, আচ্ছা, এই যে শাওয়ারেও কিন্তু পানি আসবে এইভাবে, দেখেন এখানে একটা লক আছে শাওয়ারের, এই শাওয়ার, হ্যাঁ এই কল, ঠিক আছে, শুধু চেঞ্জ করে দিবেন, যেটা শাওয়ার সহ নেবেন। আর কল তো কলই ডাইরেক্ট, এটার মধ্যে কোনো অপশন নাই, ঠিক আছে, কল তো কল। এই যে দেখেন কত সুন্দর, যদি আপনি চান যে নরমাল গোসল করবেন, এটা কোল্ডে করতে পারবেন, নরমাল পানি পড়বে, এই যে শাওয়ারে চলে আসছে। আচ্ছা, শাওয়ারও কিন্তু চলে আসছে, আচ্ছা, তাহলে দাম থাকবে কত ভাই? দাম থাকবে যেটা শাওয়ার সহকারে, হ্যাঁ আজকে 3350 টাকা, শাওয়ার সহ 3350। আপনার পড়া লাগবে না, দাম শুনে কল পড়ে গেছে, দাম শুনে কল পড়ে গেছে ভাই। আজকে অফার রেট 3350 টাকা শাওয়ার সহকারে, ডেলিভারি চার্জ ফ্রি, শাওয়ার সহকারে 3350 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। জি, আচ্ছা, শাওয়ার ছাড়া কত থাকবে তাহলে? শাওয়ার ছাড়া যেটা নেবেন, এই যে এটা হলো শাওয়ার ছাড়াটা, হ্যাঁ ঠিক আছে, আমাদের এই যে এই মডেলটা, আচ্ছা এই মডেলটা, এটা হলো শাওয়ার ছাড়া, আচ্ছা ঠিক আছে, এটা যারা নেবেন মাত্র 2850 টাকা, 2850 টাকা, মাত্র 2850 টাকায় দেখেন শাওয়ার ছাড়া কলটা। আর যেটা হচ্ছে বেসিনের কল ভাইয়া, সেম, এটাও 2850 টাকা, এটাও 2850 টাকা, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে, সারা বাংলাদেশে ফ্রি। এবং এইটা এই বছরের সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইস, এই দামে কেউ দিতে পারে না। এইটা আপনারা কিন্তু দাম বেড়ে যাবে শীতে, আচ্ছা আমাদের কাছে স্টক আছে দেখে আমরা দিছি এটা, রাইট, যতদিন স্টক থাকবে এই রেটটা থাকবে, স্টক শেষ দাম বাড়লে ভাই আমাদেরও বাড়াইতে হবে, কিচ্ছু করার নাই। আচ্ছা, ওকে, অর্ডার করব কেমনে ভাইয়া? অর্ডার করার সিস্টেম হলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, 2টা নাম্বার দেওয়া আছে ভাই, ফুল ক্যাশ অন ডেলিভারি, 2টা নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে কিচ্ছু জানা লাগবে না, পুরো ভিডিওটা দেখবেন, দেখে শুধু ঠিকানা দিয়ে দিবেন, ভাই আমার এটা লাগবে, পাঠিয়ে দিব। আচ্ছা, ফুল ক্যাশ অন ডেলিভারিতে ঢাকার বাইরে হোম ডেলিভারি ফ্রিতে আপনারা নিতে পারবেন। আবারও বলে দিচ্ছি, যারা শুধু কল নেবেন প্রাইস থাকবে 2850 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে। আর যারা শাওয়ার সহ নেবেন প্রাইস থাকবে 3350 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। যারা সরাসরি আসতে চান চলে আসবেন হচ্ছে সাফিয়া এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়ায়, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 17।
তো এখানেও নাম্বার দেওয়া আছে, আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন, যার যেটা ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।